হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি অনেক দিন পরে। তো তার জন্য সো সরি। একটা মানে কারণ আছে, সেই জন্য আমরা তোমাদের কাছে রেগুলার ভিডিও দিতে পারছি না। তো এবার থেকে তোমরা প্রতিদিন ভিডিও পাবে আমাদের। তো দেখতে পাচ্ছ আজকে আমরা একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসেছি। কি বলো তো, বয়েল এগ চ্যালেঞ্জ। আর তার সাথে আছে সস। এখানে আছে 14টা, মানে 7টা, এক একজনের 7টা হাফ হাফ করে আমরা কেটে নিয়েছি। মানে বয়েল এগ মোট 14 পিস করে রয়েছে। তো সাথে নিয়েছি সস। এটা হচ্ছে কোনো টাইম না, কে আগে খেয়ে শেষ করতে পারে, যে আগে খেয়ে শেষ করতে পারবে সে উইনার। তো উইনার প্রাইজ নেই, রয়েছে লুজার প্রাইজ। লুজার পানিশমেন্ট তো আছেই, সেটা বলা যাবে না। দেখতে হলে আমাদের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আমরা ভিডিওটি শুরু করে দিই। আর ভিডিও শুরু করার আগে তোমাদের কি করতে হবে? একটা লাইক। আর যারা আমাদের চ্যানেলে প্রথম সাবস্ক্রাইব করোনি এখনো, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক পেজে দেখছো, তারা ফলো করে দেবে। তো চলো বেশি বেশি করে কমেন্ট করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আমাদের ভুল হলে অবশ্যই জানাবে, ঠিক আছে? কমেন্টে জানাবে। চলো আমরা ভিডিওটি শুরু করে দিই। তার জন্য কি করব, আগে কাউন্টিং করে নেব, তাই তো? তো চলো 1 2 3 স্টার্ট। কুসুমগুলোতে গলা আসছে না। গলা আটকে যাওয়ার কথা আমার আগে আটকে গেল। বাবা, জলগুলো তুই দিলেই তো। কি ব্যাপার? একসাথে শুরু করে কিছু আগে হয়ে গেল। ঠিক আছে, কি জাদু করে। কম দিয়েছিলাম, প্লেটটা আমি সাজিয়েছি, মানে আমার প্লেটে বেশি ছিল। কে হলো বন্ধুরা? তাহলে কে পানিশমেন্টটা পাবে আর কে উইনার হলো?
বন্ধুরা তো দেখতেই পাচ্ছে কে পানিশমেন্টটা পাবে, আর কে লুজার আর কে উইনার হলো, তাই না বন্ধুরা? তো বন্ধুরা আমরা পানিশমেন্ট নিয়ে চলে আসি। A few moments later. তো বন্ধুরা চলে এসেছি পানিশমেন্ট নিয়ে। কি পানিশমেন্ট বলো তো বন্ধুরা? অনেকদিন ভিডিও করি ঝাল তো, ঝাল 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 লবঙ্গ। লবঙ্গ দেখেছো তো বন্ধুরা? এই যে লবঙ্গ, এই যে লবঙ্গ। লবঙ্গ খেতে একটু ভালো লাগে না, আমার তো ভালোই লাগে না। লবঙ্গ প্রচুর ঝাঁজ, খুঁজে খুঁজে পাই না। লবঙ্গই খেতে হয়, আর তাই না বন্ধুরা? আমি যখনই একটু কয়েকদিন বন্ধ যায় আমি হেরেই যাই, পারি না। 2 মিনিটের মধ্যে ফিনিশ করে দিল বয়েল এগগুলো। কি আর করবো, পানিশমেন্ট তো সবগুলো খাবো না, এমনি খেতে পারি না, সবগুলো খেতে লবঙ্গ খাওয়া ভালো, ঝাঁজ। একটু ঝাল ঝাল লাগে। এই দুটোই খাবো, এই দুটোই খাবো। গলার ভয়েস দেখতেই পাচ্ছ, আমার গলাটা ভালো না, ঠান্ডা লেগে গলা বসে গেছে। বাবা প্রচুর ঝাল, প্রচুর ঝাল। ডিমটা খাওয়ার পরে লবঙ্গটা খেলে হজম হয়ে যাবে। লবঙ্গ খেলে গেলে বাবারে, হজম না হয় মানে শুধু লবঙ্গ খাওয়া যায়? মশলাতে কি পেটে দেয় ঠিক আছে, কিন্তু শুধু লবঙ্গ খাই অনেক। বাবারে গার মধ্যে শিরশির করে ওঠে, প্রচুর ঝাঁজ। পানিশমেন্ট হয় বন্ধুরা, প্রচুর ঝাঁজ বন্ধুরা, এই খাওয়া যাবে না, আমি পুরো গিলে নিতে পারবো না। ফেলে দিল। আমি আমার জ্বালা করছে বন্ধুরা, এই প্রচুর ঝাঁজ। মিষ্টি মিষ্টি খাইয়েছি না, এখন এই যে মানে ঝাল জিনিস খেলে তো আরো বেশি ঝাল লাগে, তো আমার পুরো মুখ চলে যাচ্ছে, ঠোঁট দিয়ে আরো বেশি চলে যাচ্ছে। তো বন্ধুরা পানিশমেন্টটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ওর পানিশমেন্টটা কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে। চলে যাচ্ছে জানো বন্ধুরা। তো বন্ধুরা আমরা ভিডিওটি ছোটই করলাম আজকে, তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো। টাটা।